তুই কখন যে এসেছিস খেয়াল করিনি। তুই কখন যে থেকে গেছিস বুঝেও উঠতে পারিনি। কিন্তু এখন তুই আছিস, সেটা প্রতিটা নিঃশ্বাসেই টের পাই। প্রিয় নিঃসঙ্গতা, তুই কি সত্যিই আমার আপন হয়েছিস, নাকি আমি তোকে মেনে নিয়েছি শুধুই অভ্যাসে? একটা সময় তো তোকে ভয় পেতাম, ভেবেছিলাম তুই একাকিত্বের আরেক নাম। কিন্তু আজ দিনের শেষে যখন চারপাশের শব্দ কমে যায়, সব ব্যস্ততা থেমে যায়, তখন তোর কণ্ঠটা আমার মাথার ভেতর বাজে। একটা শান্ত, নরম, কিন্তু ঘুরে ফিরে আসা সুরের মতো। আমি তো তোকে কখনো ডাকিনি নিঃসঙ্গতা, তুই নিজেই এসে বসে পড়েছিলি আমার পাশে। সেই প্রথম রাতের কথা মনে আছে, যখন আমার পাশে ছিল না কেউ? যখন হঠাৎ এক বন্ধুর বিশ্বাসঘাতকতা, কিংবা কারো হুট করে হারিয়ে যাওয়া আমার বুকের ভেতর ফাঁকা এক গহ্বর তৈরি করেছিল। তোর মনে আছে? তুই তখন ঢুকেছিলি সেই শূন্যতার ভেতর। তুই ছিলি নীরব, কিন্তু জোরালো। চিৎকার না করে কাঁদার এক পদ্ধতি শিখিয়ে দিয়েছিলি, মনে আছে তোর? তখন বুঝিনি, কিন্তু আজ বুঝি। তুই এক ধরনের মুক্তি, আবার এক ধরনের শাস্তিও। প্রথম প্রথম তোকে তাড়াতে চেয়েছি, মানুষজনের সঙ্গে মিশেছি, কথাবার্তা বলেছি, নতুন মানুষ চেনার ভান করেছি, নিজেকে ব্যস্ত রাখার অভিনয় করেছি। কিন্তু তোকে বাদ দেওয়া যায় না। তুই এতটাই গভীরভাবে মিশে গেছিস আমার সত্তার সঙ্গে, যেন নিজের ছায়া রোদ এলেও পাশে থাকে, আঁধারেও থাকে, তবে চোখে পড়ে কেবল নীরবতায়। আমার জীবনের সব শব্দহীন মুহূর্ত তোর সঙ্গেই ভাগ করে নিয়েছি। সব হারানো রাতগুলো, সব প্রাপ্তির পরের শূন্যতা, সব চুপ করে ফেলার সময়গুলো। তুই ছিলি, তুই ছিলি যখন আমি কাউকে পেয়ে হারিয়ে ফেলেছিলাম। তুই ছিলি যখন আমি নিজেই নিজেকে হারিয়ে ফেলেছিলাম। শুধু বলতো, এতগুলো বছর ধরে তুই কিসে আনন্দ পাইছিস? আমার দুর্বলতায়, নাকি এই শীতল প্রশান্তিতে যা আমি খুঁজে পাই তোর সঙ্গে? তোর ভেতরেই আমি নিজের বাস্তব মুখটা দেখি। জানিস, কোনো মেয়েকে মুখোশ পরে না তোকে সামনে দাঁড়াতে হয়, কারণ তুই তো আমি, আমার আরেকটা রূপ, যা কেউ দেখতে পায় না, বুঝতে চায় না, কেবল আমি জানি। প্রিয় নিঃসঙ্গতা, আমি জানি তুই চুপচাপ থেকেও কত কথা বলিস। যখন রাতের গভীরতা বাড়ে আর শহরের সব আলো নিভে যায়, তখন তোর শব্দহীন কথাগুলো শুনি আমি। তুই একা না, তুই আসলে তোর সবচেয়ে সত্যিকারের সঙ্গী। তুই আমাকে শিখিয়েছিস মানুষের ভিড়ে কতটা একা হওয়া যায়। তুই চোখে আঙুল দিয়ে দেখিয়েছিস কে ভালোবাসার নাম করে নিজের স্বার্থে কাছে আসে, আর কে শুধু এক কাপ চায়ের ভাগিদার হতে চায়। তুই এমন এক আয়না, যেখানে আমি নিজের বিকৃত মুখগুলো দেখে ফেলেছি। আমার ঈর্ষা, হীনমন্যতা, লোভ, অসহায়তা, সব তুই, সব সব কিছু তুই চুপ করে আমাকে তুলে দিয়েছিস আমার সামনে। তুই বিচার করিস না, তুই কেবল দেখিস, এবং আমায় বাধ্য করিস নিজেকে দেখতে। তোর জন্যই, তোর জন্যই আজ আমি মানুষ চিনতে শিখেছি, ভালোবাসা বুঝতে শিখেছি, শূন্যতা গ্রহণ করতে শিখেছি। তুই একটা ভয়ঙ্কর শিক্ষক, কিন্তু সেরা বন্ধু বটে। তুই আমার সঙ্গী, তুই আমার নীরব প্রতিবাদ। তুই আছিস যখন কেউ নেই, তুই আছিস যখন সবাই থাকার ভান করে। আমি জানি তারা নেই, তুই একমাত্র সত্য। প্রিয় নিঃসঙ্গতা, অনেকেই তোর ভয় পায়, তারা তোকে এড়িয়ে চলে। তুই নাকি মানসিক অসুস্থতা, বিষণ্ণতা, পরাজয়, এমন সব বাজে বাজে ট্যাগ দেওয়া হয় তোকে। কিন্তু আমি জানি তুই আসলে এক ধরনের বিশুদ্ধ আত্মিক সম্পর্ক, যেখানে না আছে বাহুল্য, না আছে লোভ, না আছে শর্ত। তুই যদি না থাকতি, তবে আমি কি কখনো নিজের ভেতরের কণ্ঠ শুনতাম? যে কণ্ঠ বলে তুই শুধু হারাস না, তুই আবার নতুন করে গড়িস।
আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি তোকে বলেছি, তুই শুনেছিস, বুঝেছিস, কখনো চিৎকার করসনি, কখনো উপদেশ দেসনি, শুধু থেকেছিস, আমার হয়ে থেকেছিস। একসময় ভয় পেতাম তোকে, কিন্তু এখন অভ্যাস নয়, ভালোবাসা দিয়েই তোকে গ্রহণ করেছি। যতটা আমি তোর সঙ্গে সৎ, ততটা তো আর কারো সঙ্গে হতে পারি না। আমার এক একটি কবিতা তোকে নিয়েই তো, আমার প্রতিটি আধার রাতে তুই, প্রিয় নিঃসঙ্গতা, তুই যেন এক চিঠি, যা আমি নিজেই লিখি, নিজেই পড়ি, আর কেউ কখনো খোলে না। শুধু শুরু থেকে এটুকু বলতে পারি, তুই থাকিস, যেমন আছিস, চুপচাপ সঙ্গী হয়ে। আমার ভেতরকার সেসব অংশ কেউ জানে না, যেগুলোর একমাত্র সাক্ষী তুই। আমি যতদিন থাকবো, তুইও থাকিস আমারই হয়ে, আমার আমার খুব নিজের হয়ে। তোর উদ্দেশ্যে আমার শেষ বাক্যটি, কেউ যদি একদিন এসে সত্যিকারের সঙ্গ দিতে চায়, তাও তোকে তাড়াবো না। কারণ কারণ জানি তুই আমার নিজের একটা অংশ, যা ফেলে দেওয়া যায় না, শুধু বুঝে নেওয়া যায়।